ফ্রেন্ডস, জয়া ফুড হাউসে তোমাদের স্বাগত। তোমরা ভালো আছো তো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তোমাদের অনেক কমেন্ট পাচ্ছি, খুব ভালো লাগছে। এরমভাবেই পাশে থেকো আমাদের, যাতে আমাদের রাস্তাটা খুব সহজেই এগিয়ে যেতে পারি। তো চলো, আজকের হচ্ছে সানডে একটা স্পেশাল ডিশ নিয়ে চলে এসেছি চিকেনের। তার আগে বলি কী কী নিয়েছি, তারপর ওইটার কথা বলবো। এখানে দেরাদুন চালের ভাত আছে, শাক ভাজা, নোটে শাক ভাজা, ফুলকপি আলু চিংড়ি মাছের তরকারি, টমেটোর চাটনি, আর এটা হচ্ছে মাখমালি মূর্খ। এটা তৈরি হয় গাজর দিয়ে আর টমেটো দিয়ে। এটা খুব টেস্টি একটা চিকেনের এটা সবথেকে পছন্দের জিনিস। হ্যাঁ, তোমার দাদা খুব ভালোবাসে এই চিকেনটা এরমভাবে করলে। আর এই চিকেনটা হেলদি খুব, কারণ যারা গাজর খেতে ভালোবাসে না, যেই সব বাচ্চারা, তাদেরকে এরমভাবে করে দিলে অনায়াসে খেয়ে নেবে। অবশ্যই ট্রাই করবে বাড়িতে একবার। আর তোমরা যদি কেউ জানতে চাও রেসিপি, অবশ্যই বলে দেবো, কমেন্ট করে জানাবে সেটা। তো চলো, তোমরা সঙ্গে থাকো, খাওয়া স্টার্ট করি। আর আগের দিনে কিন্তু সেই মাছের পাতুরির রেসিপিটা আমি বলেছি, আগের ভিডিওটা দেখে নেবে, যারা দেখোনি জেনে যাবে। আর একটা বন্ধু কমেন্ট করেছে যে আমার হেয়ার কাটিং। হ্যাঁ, সত্যি হেয়ার কাটটা ভালো লাগে না বলো? তোমরা জানাবে কিন্তু। তোমাদের দাদা না, নতুন তোমাদের বৌদির জন্য কেটেছি, শুধু সেই একই রকম স্টাইল দেয়। আমি একটু নতুনত্ব করো, কারণ মুখটা একটু চেঞ্জ হবে, মনে হবে যে নতুন নতুন, তাই না? লাগছে বন্ধুরা বলবে। আর ভালো লাগে একটু চেঞ্জ করলে। ও সেই একই স্টাইল, চিপকু স্টাইল কেটে আসবে। ওই জন্য বলেছি। আগে বড়ই চুল ছিল গো। যখন সে তিরুপতি আমরা গেলাম, বালাজিকে চুল দিয়ে এলো, তারপর থেকে এরকম ছোটো ছোটো করে ফেলে। আমার নাকি বয়স হয়ে যাচ্ছে। বয়স আমরা বলিনি, তুমি বলো তুমি বুড়ো হয়ে যাচ্ছ। আমরা কোনোদিনই বলিনি। আমরা বললে তাহলে এরকমভাবে চুল কাটাই বলো? শাকটা ভয় ভয় করে কিনেছি বটে, দারুণ স্বাদ। আমি বলবো বলে যে শাকটা খুব সুন্দর স্বাদ। এত সুন্দর হবে বলে আমি কল্পনা করতে পারি। ওই গাজর চিকেনটা না রুটি দিয়ে খেতে দারুণ লাগে। রুটি, নান, পরোটা, কুলচা, এগুলো দিয়ে খুব ভালো লাগে। আর আমরা ভাত দিয়েও খাই, জানো তো আমরা বাঙালি, ভেতো বাঙালি আমরা বিশেষ করে। এই জন্য ভাত দিয়েও খারাপ লাগে না, ভালোই লাগে। একবার এইটা করে খাইয়েছিলাম, ব্যাস ওই যে মুখে লেগেছে, সেই থেকে আমি নিজেই বানিয়েছিলাম এটা। আমি না নিজে যেটা মনে করি যে এইটা যে অনেক টাইম আছে, নতুন করে দেখি যে কীরকম লাগে খেতে। কোনোটা ভালো লাগলো, কোনোটা খারাপ লাগলো। ফুলকপিটা হেভি হয়েছে, তোমাদের দাদা বলার আগে আমি বলে দিলাম। দারুণ লাগছে। চিংড়ি মাছ দিয়েছি, অনেকদিন বাদে হাটে গিয়েছিলাম কালকে। যেত না, জোর করে তুলেছি সকালবেলা, তাই বলছে না যাবো না। আমি যাও, যেতে নিয়ে এসছে সব বাজার।
আলুটা নেবো আধখানা নিয়ে। না না, গোটাটাই নাও, একটুখানি তুমি খাও, পরেই থাকতো না তো। পরেই থাকবো। ফুলকপিটা কিন্তু হাইব্রিড নয়, দেশি কপি এনেছিল, ওই জন্য এত স্বাদ। তাই শুনেও শান্তি। বাজার আমাকে এত ভয় ভয় করে করতে হয় যে কল্পনা করা যাবে না। ভুলভাল বাজার করে আনে গো, বাজার কি সুন্দর মিল্লি মিল্লি করতে হতো যে এইটা দিয়ে এইটা হবে, এইটা দিয়ে ওইটা হবে, ও যা হোক নিয়ে চলে আসে ভুলভাল। এত অশান্তি করবে, অশান্তি বলতে হরিনাম এত শুরু করবে, দেবো আমার উপায় নেই। দি সাইড করে নাও। মহাভারত, আমার ছেলে বলছে মহাভারত, বদমাইশ দেখেছো, আমি নাকি মহাভারত। কোনটা দেবো, এটা একটা দিই। এই চিকেনটা করলে একটু চিকেনের সাইজগুলো না বেশ একটু বড় বড় করতে হয়, বড় বড় করলে তারপরে ভালো লাগে। এই চিকেনটা এত সুন্দর হয় যে কল্পনা করা যাবে না। আর একটু কাই নিয়ে নাও, তুলে নাও একটু কাই, তারপর আমি নিয়ে নেবো। ভাত দিয়ে খাবে তোমার কি? না না, আর লাগবে না। লাগবে না? লঙ্কাগুলোকে দেখে ভয় পাচ্ছে, কাঁচা লঙ্কা, এটাই শুধু কাঁচা লঙ্কা দেওয়া হয়, কারণ এই চিকেনটা কাঁচা লঙ্কা দিয়েই হবে, আর হলুদও দেওয়া হবে না, লঙ্কা গুঁড়োও দেওয়া হবে না। তুমি বাটিটা এটা নাও, যদি রাখো না তো সরিয়ে দাও এইটা, ফুলকপিটা। হ্যাঁ, লঙ্কা না, তেলটা নিয়ে নি, কাইটা ভয় লাগে লঙ্কায়। অনেকটা কাই আছে, বেকার নষ্ট করার দরকার নেই। দেখি কিরম খেতে হয়েছে। দারুণ হয়েছে। এই চিকেনটা করলে না আমার মনে খুব আনন্দ হয়। চিকেনের স্বাদ পুরো পাল্টে যায়। আমার মনে হয় যে আলু বাড়ির মেয়েটাকে কি করি,
ভালো একটা গিফট দিয়ে দেবে। আসছে তো গিফটের দিন, দেবে। কিরম দিয়েছে গিফট নেয়? নেবো না বলো? এই দিনটার অপেক্ষা করে থাকি। এখনো আসে না, দেরি আছে, ওই জন্য মনে করে দিচ্ছি। হয়তো ভুলে যায়। মাংসটা এমনই স্বাদ হয়, গরম মশলা টশলা না দিলেও মনে হয় যেন কত মশলা দেওয়া আছে, কিন্তু কিছুই মশলা নেই। পাগল না। ওই ভাতটা কিন্তু আমি ভালোবেসে আজকে দিইনি। তাই না? বেশি হয়েছে বলে দিয়েছো। আমার সাদা মনে কালা নেই, ওই জন্য বলে দিলাম। বুঝলে? আমার ছেলে ওপর থেকে বসে বসে এমনই করছে, হাসতে বাধ্য। একবার এই মাংসটা করেছি আর ডালও করেছি। আমি প্রথম করছি, ডাল না হলে খেতে পারবে না। ডাল যেরকম বাটিতে সেরকম ডাল পড়ে আছে, এই এর কাই দিয়ে খাওয়া হয়ে গেছে ভাত। এই যে তোমাদের দাদার। সুনাম করলে না সুনাম করলে, আমি তো কিছু বুঝতে পারলাম না। দুটোই করেছি। তোমার কোন নাম করতে পারি? এগুলো না পরে হবে ভিডিওর লাস্টে
আজকে আর পাঁপড় ভাজা হয় না, পাঁপড় ভাজা দিয়ে চাটনি আমার বেশি ভালো লাগে। ওটাও সুন্দরী। তোমার ওটা চাটনি এরকম চেটে খেতে হয়, এটা কি জানো? কে আর শেখালো? ওই জন্যই তো শিখিয়ে দিচ্ছে, চেটে খাওয়ার চাটনির মজাই আলাদা। ওই জন্যই তো চাটনির নাম, চেটে চেটে খাও। তো চলো ফ্রেন্ডস, সানডেটা দারুণ হলো চিকেনটার জন্য বিশেষ করে আরও। তো আজকের আমাদের এই দুজনের ইটিং শোটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে বেল ঘন্টা টিপে অলটা টিপে দিও, তাহলে আমার যে কোনো ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। টাটা।